আচ্ছা, এইখানে যদি লিডটা সারানো হয়, এইখানে জোড়াটা থাকে এই বাইরে, এটাকে কন্ডেন্সার না? এই মেশিন কন্ডেন্সারের মেশিনে এক জায়গায় দিলেই পুরো জায়গায় পুরো জায়গায় তো ভিতরের পাইপে তারপরে এই অ্যালুমিনিয়ামটা গ্যাসটা হয়, হয়ে এটা ঠান্ডা হয়, কুল হয় আর কি। হ্যাঁ, আর কার্বন মনোক্সাইডটা দিয়ে ঠান্ডা হয় না? আপনি তো বলবেন কার্বন মনোক্সাইড গ্যাস, ফ্রেয়ন গ্যাস বলবেন। ওই তো ফ্রেয়নই তো, সিএফসি, সিএফসি ক্লোরোফ্লোরো কার্বন, ওইটা থেকেই কার্বন মনোক্সাইড তৈরি হয় আর কি। তো এদিক দিয়েও তো বাতাস বের হচ্ছে, ওইদিকে দিলে এদিকেও বাতাস বের হয়েছে, মানে গ্যাসটা পাস